বস, আমি একটি স্মার্টফোন কিনেছি, তাই আমি আমার নিজের নামে বাংলায় রিংটোন বানিয়ে সেট করতে চাই। আপনি কি আমাকে বলবেন আমি কিভাবে নিজের নামে বাংলায় রিংটোন বানাবো? ওকে বন্ধু, তোমার মতো অনেকেই আমার কাছে জানতে চেয়েছে কিভাবে নিজের নামে বাংলায় রিংটোন বানাবেন। তাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে নিজের নামে বাংলায় রিংটোন বানাবেন। বিষয়টি আশ্চর্যের হলেও কিন্তু সত্যি। তো বন্ধুরা, নিজের নামে বাংলায় কিভাবে রিংটোন বানাবেন জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো বরাবরের মতো আপনারা দেখছেন ইউটিউব বস, আর সাথে আছি আমি আবির আহমেদ। তো চলুন শুরু করা যাক। ওকে বন্ধুরা, এখন আমি দেখাবো কিভাবে নিজের নামে রিংটোন বানাবেন। তো বন্ধুরা, অনেক সময় আমরা দেখি আমাদের ফ্রেন্ডের ফোনে তার নিজের নামে রিংটোন বাজে বাংলায়, আবার অনেক ফ্রেন্ডের দেখা যায় ইংলিশে রিংটোন বাজে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটি চমৎকার অ্যাপ্লিকেশন রিভিউ করব। তো এই অ্যাপ্লিকেশনটি যদি ব্যবহার করেন তাহলে কিন্তু খুব সহজে আপনি আপনার নিজের নামে রিংটোন বাংলায় অথবা ইংলিশে যেভাবে চান বানিয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা, এজন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। এই অ্যাপ্লিকেশনটি কিভাবে ইনস্টল করবেন সেটি আমি ভিডিও শেষে বলে দেব। তো এই অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে অ্যাপ্লিকেশনটি ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো প্রথম অবস্থায় হয়তো বা আপনাকে প্রথমে এভাবে অ্যালাউ চাইতে পারে, তো এই জন্য প্রথমে এখান থেকে অ্যালাউ করে দেবেন। তো অ্যালাউ করার পরে দেখুন এখানে দুইটি অপশন চলে আসছে, মাই নেম রিংটোন, মাই নেম ওয়ালপেপার। তো আমরা যেহেতু রিংটোন মেক করব, এজন্য আমরা প্রথম অপশনটিতে ক্লিক করব। তো এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখুন এখানে একটি অ্যালাউ চাচ্ছে, তো আমি এখান থেকে এটিকে পারমিশন দিয়ে দিলাম এবং একটি ব্যাক বাটনে একবার প্রেস করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে পুনরায় অ্যালাউ চাইছে, তো অ্যালাউ করে দিলাম এবং আবার অ্যালাউ চাইছে এবং আবার অ্যালাউ করে দিলাম। তো এরপরে দেখুন একটি পেজ ওপেন হয়ে গেছে। এখানে তিনটি অপশন রয়েছে, ক্রিয়েট নিউ, অর্থাৎ আপনি এখানে ক্লিক করে নতুনভাবে রিংটোন তৈরি করতে পারবেন। তো এরপরে দেখুন দ্বিতীয় যে অপশনটি রয়েছে, মাই নেম রিংটোন লিস্ট, অর্থাৎ আপনি যে রিংটোনগুলো মেক করবেন, তৈরি করবেন, সেই রিংটোনগুলো এখানে এসে জমা হবে। তো এরপরে লাস্টে যে বিষয়টি রয়েছে এটি খুবই ইম্পর্টেন্ট বন্ধুরা, ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনি কোন ভাষায় রিংটোন তৈরি করতে চান, ইংলিশ না বাংলা। তো এখান থেকে আপনি এখন ইংলিশ সিলেক্ট করা আছে, আপনি চাইলে কিন্তু এখানে ক্লিক করে বাংলা ভাষাও সিলেক্ট করে নিতে পারেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে ইংলিশ রয়েছে, ইংলিশে দেখিয়ে দিচ্ছি। তো এই ল্যাঙ্গুয়েজটা অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখলেন এবং এখানে সিলেক্ট করে নেবেন। তো এরপরে দেখুন একটি প্রথমে যে অপশনটি রয়েছে ক্রিয়েট নিউ, এই অপশনটিতে ক্লিক করলাম। তো ক্লিক করার পর বন্ধুরা দেখুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে গেছে। তো প্রথম অবস্থায় এখানে প্রথমে যে অপশনটি রয়েছে অ্যাড অ্যাড ফ্রি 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 এক্স, তো অ্যাড ফ্রি এক্স এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে অবশ্যই এটিকে নান করে দেবেন। তো আমি এটিকে নান করে দিলাম। তো এরপরে যে দ্বিতীয় অপশনটি রয়েছে ইন্টার নেম, অর্থাৎ আপনি যে নামে রিংটোন তৈরি করতে চান সেই নামটি এখানে বসাতে হবে। তো ফর এক্সাম্পল আমি আমার নিজের নামে একটি রিংটোন বানাতে চাই, তো আমি সেটি এখানে লিখলাম, আবির প্লিজ পিক আপ দ্য ফোন। তো এই নামটি লিখলাম। তো এরপরে যে আরেকটি অপশন রয়েছে অ্যাড পোস্ট ফিক্স, তো এই অপশনটিতে ক্লিক করার পরে অবশ্যই এটিকে নান করে দেবেন। তো এরপরে দেখুন নিচে যে অপশনটি রয়েছে ভলিউম কন্ট্রোল, তো এই অপশনটি হয়তো বা 80% থাকতে পারে আপনাদের ক্ষেত্রে, তো অবশ্যই এটিকে 100% করে দেবেন, তা নাহলে কিন্তু ভলিউম ফুল হবে না। তো এবার কিন্তু মোটামুটি কাজ শেষ। তো তারপরে আমি আবার পুনরায় রিভিউ করে দিচ্ছি। প্রথমে যে অপশনটি রয়েছে অ্যাড ফ্রি ফ্রি এফেক্টস, এই অপশনটিতে ক্লিক করে অবশ্যই এখানে নান করে দেবেন। এরপরে নিজের যে নামে রিংটোন তৈরি করবেন সেই নামটি এখানে বসাবেন। তো আবির প্লিজ পিক আপ দ্য ফোন, আমি এই নামে রিংটোন বানাবো, এই জন্য এই নামটি এখানে দিয়ে দিলাম। এরপরে দেখুন একটি অপশন যে রয়েছে অ্যাড পোস্ট ফিক্স, তো এই অপশনটিতে অবশ্যই আপনারা নান করে দেবেন, এখানে ক্লিক করে নান করে দেবেন। এরপরে দেখুন যে ভলিউম কন্ট্রোলটি রয়েছে এটিকে 100% করে দেবেন। তো এখানে আমি প্লে করে দেখাবো, যেহেতু আমি স্ক্রিন রেকর্ড করছি হয়তো বা একটু ভয়েস আসতে শোনা যেতে পারে, কিন্তু আপনাদের ক্ষেত্রে যখন রিংটোন মেক করে ফেলবেন অনেক ভয়েসে কিন্তু করতে পারবেন। তো জাস্ট আপনাদের একটু প্লে করে দেখাচ্ছি, হয়তো বা শোনার কথা। তো এখানে আমি প্লে করলাম। তো হয়তো বা নাও বাজতে পারে, কেননা আমি যেহেতু স্ক্রিন রেকর্ড করছি, কিন্তু আপনাদের ক্ষেত্রে এরকম হবে না, অবশ্যই এটি 100/100 কাজ করবে।
তো এরপরে যখন আপনার এখান থেকে রিংটোন মেক হয়ে যাবে, এরপরে দেখুন নিচে যে অপশনটি রয়েছে সেভ অপশন। তো এই সেভ অপশনে অবশ্যই ক্লিক করতে হবে, যেহেতু আমরা রিংটোনটি সেভ করব। তো এই জন্য আমরা এই সেভ অপশনে ক্লিক করলাম। প্লিজ ওয়েট ক্রিয়েটিং রিংটোন, তো অর্থাৎ রিংটোন মেকের জন্য একটু ওয়েট করতে বলছে। তো অলরেডি কিন্তু আমাদের রিংটোনটি মেক হয়ে গেছে। তো আমি প্লে করব না, যেহেতু আমি এটিকে স্ক্রিন রেকর্ড করছি, হয়তো বা আপনাদের ভয়েস নাও শুনতে পারেন, কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই কাজ করবে 100-এ 100 বন্ধুরা। তো এরপরে দেখুন একটি নিচে একটি হলুদ বাটনের মধ্যে লেখা আছে সেট অ্যাজ রিংটোন। তো অর্থাৎ এই রিংটোনটি আপনি যদি এখন সেট করে নিতে চান আপনার ফোনে, তাহলে কিন্তু এখানে ক্লিক করেই আপনি কিন্তু সেট করে নিতে পারেন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি কিন্তু একটি চমৎকার অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে আপনি কিন্তু নিজের নামে বাংলায় অথবা ইংলিশে খুব সহজে রিংটোন বানিয়ে ফেলতে পারেন। তো এই রিংটোনগুলো কিন্তু 100% ভয়েস সুন্দর হবে এবং কোয়ালিটিও ভালো হবে। আমি অনেক দিন যাবত এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করছি, তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, এবার আসুন এই অ্যাপ্লিকেশনটি আপনারা কীভাবে ইনস্টল করবেন। তো এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা খুব সহজে কিন্তু ইনস্টল করে নিতে পারেন। তো বন্ধুরা, তারপরেও যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি কমেন্টসের উত্তরে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে আপনার মতামত জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অথবা যদি মনে করেন আমার এই চ্যানেল থেকে কিছু শিখতে পারছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার জন্য দেখুন ভিডিও নিচে একটি লাল বাটন আছে, সেখানে ক্লিক করলেই কিন্তু সাবস্ক্রাইব হয়ে যাবে, এবং সাবস্ক্রাইব করার পরে একটি নোটিফিকেশন বেল আইকন আসবে, সেখানে প্রেস করে দিবেন। তাহলে সবার আগে যে ভিডিওগুলো আমি আপলোড করব সবার আগে আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।